হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে আমি শেয়ার করব মান্থলি বাজার, সব কিছু রিস্টক, রান্নাঘর ক্লিনিং এবং ফ্রিজ ক্লিনিং। রান্নাঘর যদি গোছানো থাকে তাহলে রান্না করতে কারই না ভালো লাগে। রান্না করা অনেক ইজি হয়ে যায় আর অনেক অল্প সময় লাগে। একই রান্না যদি রান্নাঘর এলোমেলো অবস্থায় থাকে করতে অনেক বেশি সময় লাগে, আর রান্নাঘর গোছানো অবস্থায় যখন রান্নাটা করা হয় অনেক শর্ট টাইমে ইজিলি রান্নাটা করা হয়ে যায়। আমি রান্না অনেক সময় শখের বশত করি, ডেইলি বেসিস আমার রান্না করা হয় না, বাট যখন রান্না করি রান্নাঘর যদি গোছানো থাকে আমার রান্না করতে খুবই ভালো লাগে। মাসিক বাজার যখন করা হয় সবগুলো রিফিল করার সময় একে একে সবগুলো পরিষ্কার করে তারপরে গুছিয়ে হাতের কাছে সুন্দর করে রাখা হয় আর কি। তো রান্নাঘর অনেক শখের একটা জায়গা। বেডরুম বা ড্রয়িং রুম এগুলো গোছানোর পাশাপাশি সবাই প্রায় রান্নাঘর গুছিয়ে রাখে। আর রান্নাঘর ট্যুরের ভিডিওগুলো আমি ইউটিউবে অনেক দেখি, আমার ভালো লাগে। তো আমার রান্নাঘরটা আমি কীভাবে গুছিয়ে রাখি সেটা আমি আমার চ্যানেলে বা আমার পেজে শেয়ার করছি। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। রান্নাঘর তো ডেইলি গোছানো হয় না, প্রতিদিন রান্নার পরে জাস্ট চুলাটা আর এই কুকিং এরিয়াটা প্রতিদিন ক্লিন করা হয়। আর মান্থলি যখন বাজার করা হয় তখন বাজার গোছানোর সাথে সাথে ফ্রিজ, র্যাক, তারপরে কৌটাগুলো মাজা হয়, তারপর ক্যাবিনেটগুলো পরিষ্কার করে আবার সুন্দর করে গুছিয়ে রাখা হয়। তো এই যে আমি এগুলো সব মাজার জন্য এখানে রেখেছি। দেখতে পাচ্ছেন কি একটা মেসি পরিবেশ, কারণ আমি এখান থেকে র্যাকগুলো বাইরে বের করে ক্লিন করে নিয়েছি, ক্যাবিনেটগুলো একদম ফাঁকা করে পরিষ্কার করে নিচ্ছি। রান্নায় ব্যবহৃত কৌটাগুলো যদি নিট অ্যান্ড ক্লিন থাকে এগুলো খুলতেও সুবিধা হয় আর হাতগুলো অপরিষ্কার হয় না। তাছাড়াও রান্না করার সময় তেল এগুলো লেগে যেতে পারে, তো সবসময় হাতের কাছে তোয়ালেই রেখে দিতে হবে বা যে কোনো কিছু কাপড় রাখতে হবে। হাত সুন্দর করে পরিষ্কার করে করে এগুলো হাত দিলে সহজে নোংরা হয় না, মাসে একবার পরিষ্কার করলেই সারা বছর পরিষ্কার থাকে। তো এই যে ক্যাবিনেটগুলো ফাঁকা করে আমি এখন ঝেড়ে নেব। রান্নাঘরের দুইটা র্যাক, এই যে এই র্যাকটাতে থালা বাসন রাখা হয় প্রয়োজনীয় যেগুলো, আর এটাতে সবজি বা ড্রাই যেগুলো সেগুলো রাখা হয়। তো দুইটাই আমি পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি, তারপরে শুকিয়ে এখন রান্নাঘরে এনেছি। এখন সবগুলো আমি ক্যাবিনেটে সাজিয়ে নিচ্ছি হাতের কাছে পাওয়ার মতো এক একটা সেলফে আর কি। চাল আটার কোটা আমি এই যে ফিল্টারের পাশে এখানে এভাবে গুছিয়ে রাখি, এটা রান্নাঘরের মধ্যে রাখি না। তারপর এই যে মাসের যে বাজারটা সেটা আমি বের করে নিচ্ছি ব্যাগ থেকে। কাঁচা বাজার বা মাছ গোশ এগুলো তো মান্থলি বাজার করা হয় না, শুধু শুকনাগুলো বা মশলা ড্রাই যে জিনিসগুলো এক মাস থাকবে সেগুলো লিস্ট করে তারপরে বাজার করা হয়। তো লিস্ট দেখে দেখে মিলিয়ে নিচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক মতো এসেছে কিনা। তো সবগুলো মিলিয়ে দেখে এখান থেকে সবগুলো রান্নাঘরে বা যেখানে রাখার সেখানে গুছিয়ে রাখতে হবে। আমার স্পাইসি জিনিস অনেক পছন্দ, রামেন অনেক ভালো লাগে, তাই বেশি করে রামেন আনতে বলেছিলাম। এখানে 3 গুণ স্পাইসি লেখা, বাট এতটাও ঝাল না, আর ফ্লেভারটা মোটেও ভালো লাগেনি কোরিয়ান রামেনের। আর দেখেন ড্রাই ভেজিটেবল, এক একটা প্যাকেটে 1 চিমটি করে ড্রাই ভেজিটেবল দেওয়া ছিল, জাস্ট গাজর আর কিছুই না। আর এই যে এখন ফ্রিজ ক্লিন করে নিচ্ছি, তারপরে ক্লিন করার পর আমি মুছে নিচ্ছি যাতে শুকনো থাকে, ভেজা অবস্থায় রাখলে তো দাগ হয়ে যাবে। তারপর যেখানে যেটা রাখার সেভাবে গুছিয়ে নিচ্ছি। আর এই যে কাঁচা সবজি, শাক সবজি, আর ফ্রিজে কিছু ফ্রিজিং করার আগে রান্না করা খাবারগুলো এয়ারটাইট বক্সে রাখলে ভালো থাকে, অন্য কিছুর মধ্যে স্মেলটা যায় না। আর কাঁচা শাক সবজি সব আলাদা রাখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার
ফাইনালি আউটলুকটা এভাবে গুছিয়ে রেখেছি। এখানে রেখেছি প্রতিদিনের ব্যবহারের যেই মশলাগুলা, আর এগুলো তুলনামূলক কম ব্যবহার করা হয়। আর ক্যাবিনেটের মধ্যে চা, চিনি বা যেগুলো স্টোর করা হয়েছে সেগুলো, ডাল, এইসব জিনিস। আর এখানে প্রয়োজনীয় চামচ, এখানে ডেলি প্রয়োজনীয় যেই ব্লেন্ডার, এগুলো। আর নিচের 2 থাকে রেখেছি প্রতিদিনের ব্যবহৃত থালা, হাঁড়ি পাতিল আর কি। আর এই ক্যাবিনেটের মধ্যে আমি রেখেছি যেগুলো তুলনামূলক কম ব্যবহার করা হয়। এই যে ট্রে, এটা প্রতিদিন লাগে না, সো এগুলো এখানে রেখেছি। আর উপরের ক্যাবিনেটে রাখা আছে বাসায় অনুষ্ঠান হলে বা বড় হাঁড়ি পাতিল যেগুলো, সেগুলো। তো আর এখানে তোয়ালি রেখেছি, কোনোটা চুলা মোছার জন্য বা কোনোটা হাত মোছার জন্য। থ্যাংকস ফর ওয়াচিং ভিউয়ার্স। আল্লাহ হাফেজ।